হ্যালো নমস্কার, স্যালুট ও আদাব। দেশে অথবা দেশের বাইরে, গ্রামে কিংবা গঞ্জে, কাছে ও দূরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, ভরসা টিভির পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, এখন আমি অবস্থান করতেছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বেলপুকুর থানায়। তো এখানে আমি কথা বলবো একজন সফল খামারির সাথে। তো বন্ধুরা, উনি শুধু ব্রাহ্মা খামারি নয়, এনার অনেকগুলো খামার আছে। তো আমি একে একে প্রত্যেকটা খামারে কিছু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব এবং এনার সফলতার যে মূল কাহিনীটা বা মূল বিষয়টা সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো বেশি বকবক না করিয়ে এখন আমরা পরিচিত হচ্ছি সেই শাহাবুদ্দিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান প্লিজ আপনি আসেন। ভাইজান আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইজান, আমি জানি আপনি অনেক অনেক ব্রাহ্মা মুরগি আপনার কালেকশনে আছে, পাশাপাশি আপনি একজন গরু খামারিও, তাছাড়া ছাগল, সব মিলে আমরা অনেক কিছু ভালো বা পজিটিভ কিছু দেখতেছি। তো এই যে আপনি এগুলো এসব যে করতেছেন, আসলে এটাকে আপনি নিজস্ব উদ্যোগে করতেছেন না কারো কোনো উদ্যোগ নিয়ে আপনি করতেছেন? এটা প্রথমত আমি শুরু করেছি শখ থেকে। শখের বসে কিছু মুরগি নিয়েছিলাম। জি। নিয়ে এটা শুরু করে দেখছি যে অনলাইনে ছাড়া পরে এটা ভালো একটা চাহিদা। তারপরে সেখান থেকে বাড়িয়ে দিয়েছি এবং বিক্রি করে ভালো একটা প্রফিট পাচ্ছি। আচ্ছা ভাই, এখন আমরা সচরাচর ব্রাহ্মা মুরগি দেখে থাকি অনলাইনের মাধ্যমে বা কিছু কিছু খামারি কাছ থেকেও আমরা দেখে থাকি যে ব্রাহ্মা মুরগি অনেক ছোট এবং তারা দাবি করতেছে যে হ্যাঁ এটাই অরিজিনাল লাইট ব্রাহ্মা বা এটা অরিজিনাল বাপ ব্রাহ্মা। কিন্তু আপনার কাছে যেগুলো দেখা যাচ্ছে যে ওই ভেড়া ব্রাহ্মার তুলনায় আপনারগুলো অনেক বিগ সাইজ, অনেক বড়, এবং সব মিলিয়ে আপনার ব্রাহ্মাগুলো কিন্তু অনেক অনেক বড়। তো আসলে ওই ব্রাহ্মা এবং আপনার ব্রাহ্মা, এই দুটো ব্রাহ্মার মধ্যে পার্থক্যটা যদি আপনি আমাদের সাধারণ দর্শককে বলতেন, তারা একটু হলেও উপকৃত হতো ভাই। সেভাবে বলা যাচ্ছে না। ব্রাহ্মা মুরগি বাংলাদেশের উৎপাদন না, বাংলাদেশের কোনো জাত না, এটা তো বিদেশের জাত। তো এটা বিদেশে সব দেশে ব্রাহ্মা মুরগিটা আছে। তো কিছু কিছু লোক মানে একজন লোকে ব্রাহ্মা মুরগিটা আমদানি করছে, সেক্ষেত্রে কোন দেশেরটা একটু খাটো হবে, কোন দেশেরটা একটু লম্বা হবে, এটা হতেই পারে। তো আমার যেগুলা আমদানি করা ব্রাহ্মা, এগুলা নেদারল্যান্ড থেকে আমদানি করা, তারপর সেখান থেকে এগুলা উৎপাদন হয়েছে। এই মুরগিগুলা মানে সেখান থেকে আমি ডেভেলপ করছি, বাচ্চা উৎপাদন করেছি, করে এগুলা তৈরি করেছি। তো এগুলা জাতটা আমি অনেকটাই বাংলাদেশি ব্রাহ্মার মধ্যে এই ব্রাহ্মা মুরগিগুলো অনেকটা বড় দেখি। আচ্ছা ভাই, সুন্দর দেখি। আপনি প্লিজ ভাই একটা মুরগি দেখান তো ভাই আমাদের। এই মুরগিগুলা বাপ কালার মুরগি। আচ্ছা এটাই কি বলা হয় ভাই? এটা কি ব্রাহ্মা বলে? এটা বাপ ব্রাহ্মা। এটা কি বলা হয়? বাপ ব্রাহ্মা না? হ্যাঁ, গরুর বাছুরের কালার আর কি। আচ্ছা, এটা তো অনেক অনেক বিগ সাইজ ভাই, অনেক ওয়েট। তো সম্মানিত বন্ধুরা, আসলে দেখুন এটা হচ্ছে বাপ ব্রাহ্মা। তো আমরা যারা গুগলে স্টাডি করেছি তারা অবশ্যই আমরা জানি যে বাপ ব্রাহ্মার উৎপত্তি স্থান হচ্ছে আমেরিকা। তো এটা আমেরিকার জাত। তো এখানে আপনারা দেখুন যে পায়ের যে ফেদারগুলো, হ্যাঁ পায়ের যে ফেদার বলি বা লোম বলি, আমরা যেটাই বলি না কেন, দেখুন এই পায়ের যে ফেদারদের গেজগুলো অনেক বড় বন্ধুরা, অনেক বড়। এগুলা কেটে গেছে তারপরে না? আচ্ছা। তো পাশাপাশি আপনারা দেখুন বন্ধুরা, যেটাকে আমরা মালা বলে থাকি, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর। সব মিলিয়ে এটা একটি বড় ব্রাহ্মা। তাছাড়া আপনারা দেখুন এনার কাছে যে ব্রাহ্মাগুলো আছে অনেক অনেক দেখুন আপনারা, প্রত্যেকটাই প্রায় সেম বা 18-20-এর মতো, কিন্তু আসলে অনেক বড় ব্রাহ্মা। তো শাহাবুদ্দিন ভাই, আচ্ছা আপনি এই ব্রাহ্মা মুরগি কত বছর ধরে করতেছেন ভাইয়া? আমি 2018 আগে 17 সাল থেকে টার্কি পালন করতাম। তারপর থেকে শুরু করে 2018 সালের শেষের দিকে এসে আমি ব্রাহ্মা মুরগি পালন করি। আচ্ছা। তো এমতো অবস্থায় আপনি গ্রাহক পাচ্ছেন তো না? হ্যাঁ, প্রচুর গ্রাহক, প্রচুর চাহিদা। আচ্ছা, এই মুরগিগুলো কারা কিনতেছে ভাইয়া? এই মুরগি বেশিরভাগ না শখের বসেই বেশি কিনে, আর অনেকে ফার্ম করার জন্য কিনে আর কি, কিনতে চায়। তো এত ব্যয়বহুল, এত দামি মুরগি পরবর্তীতে কম করে কিনে আর কি। তো সবারই এটা পছন্দ। আচ্ছা, সব কৃষকেরই পছন্দ এটা। আচ্ছা, আমার বেশি পছন্দ হচ্ছে শৌখিন মানুষ যাদের বাসা বাড়ি আছে, যে বিল্ডিং বাড়ি, তারা ছাদে পালন করার জন্য মহিলাগুলো। আচ্ছা
এমতো অবস্থায় যদি কোনো ব্যক্তি আপনার কাছ থেকে এই ব্রাহ্মা মুরগি কিনতে চায়, তাহলে আপনি কি শুধু এগুলো বেচবেন, না 1 মাসে 1.5 মাসের বাচ্চা, না ডিম, মানে আপনি যে মানে আপনি কোনটা সেল দিয়ে থাকেন ভাই? আমি বেশি সেল দিয়ে থাকি ডিম এবং বাচ্চা, সেল দিয়ে থাকি। এগুলা দাম, এগুলা কোয়ালিটি অনুযায়ী দাম আছে, বয়স অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রকম। আচ্ছা ভাই, আমরা যদি এক জোড়া লাইট ব্রাহ্মা, একটা মেল একটা ফিমেল কিনে থাকি, বিশেষ করে কোনো ক্রেতা যদি আপনার কাছ থেকে নেয়, সেক্ষেত্রে কি রকম আপনি রেটটা নেবেন ভাই? এক জোড়া একদম ভালো কোয়ালিটি ফুল এক জোড়া লাইট ব্রাহ্মা 16,000 টাকা জোড়া পড়বে। 16,000 টাকা? তো তারপরেও বন্ধুরা আসলে 16,000 টাকা তারপর উনি একটা খুব একটা বেশি দাম না বন্ধু। 16,000 টাকা লাইট ব্রাহ্মা এটা খুব একটা বেশি দাম না, এটা হাতের নাগালে। ফার্স্ট টাইমে এই মুরগিগুলো অনেক বেশি দাম ছিল। হ্যাঁ, আমরা 30,000 টাকা 40,000 টাকা জোড়া পর্যন্ত বিক্রি করেছি। আমি নিজে 80,000 টাকা দিয়ে 4 পিস মুরগি নিয়ে এসেছি সর্বপ্রথম। তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে শাহাবুদ্দিন ভাই উনি 80,000 টাকা পর্যন্ত মুরগি কিনেছেন। তো এই পর্যায়ে আমরা আবারও শাহাবুদ্দিন ভাইয়ের আর একটা খামার আছে, আমরা ওখানে আপনাদের নিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। ভাই আচ্ছা, আসলে এটা তো লাইট ব্রাহ্মা তাই না? জি, এখানে লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মার দুইটা মোরগ আছে। দুটো মোরগ আছে না? আচ্ছা, এগুলোর বয়স কত ভাই? এগুলার বয়স কোনোটা 4.5 মাস, কোনোটা 4 মাস, 3.5 মাস বয়স নিম্ন, আর ঊর্ধ্বে আছে 4.5 মাস বয়স। আচ্ছা, এটা কি আপনি প্যারেন্টস নেক্সট টাইমে প্যারেন্টস করার জন্য রেখে দিয়েছেন? জি, এটা রেখে দিয়েছি, কেউ কিনলে এখান থেকে আমি বিক্রি করতে পারবো। আচ্ছা, কেউ যদি কিনতে চায় তাহলে এখানে আপনি বেচতে পারবেন? হ্যাঁ, বেচতে পারবো। এখানে আছে কয়েকটা সিলভার লাইট ব্রাহ্মা। আচ্ছা। এই যে এটা হচ্ছে সিলভার লাইটের মোরগ। আচ্ছা, আর ওই লালটাকে বলা হয় বাপ ব্রাহ্মা তাই তো ভাই? বাপ ব্রাহ্মা। আচ্ছা। তো আসলে এটার প্রাইসটা যদি একটু আইডিয়া দিতেন ভাই। এখানে প্রাইস আপনি যদি বাপ ব্রাহ্মার মোরগ যে কোনোটাই নিতে পারেন, তো এক পিস 4,000 টাকা করে পড়বে। আচ্ছা। আর যদি লাইট ব্রাহ্মার এক জোড়া করে মুরগি নেন তো 9,000 টাকা করে পড়বে। আপনি বড়গুলো বেছে নেবেন, সমস্যা আচ্ছা, নাই। কেউ যদি একসাথে 20টা 30টা বা তারও বেশি নিতে চায়, সেক্ষেত্রে আপনি কিছু কম রাখবেন ভাই? অবশ্যই। যদি বেশি নেয় তাহলে কম আছে? জি, আচ্ছা, তো আরেকটা কথা, কোনো ক্রেতা যদি এসে বলে যে আসলে ভাই ভরসা টিভির প্রতিবেদন দেখে আপনার কাছে আসা বা আপনার কাছে আমি মুরগি কিনতে এসেছি, সেক্ষেত্রে ভাই কিছুটা কম রাখবেন তো ভাই? অবশ্যই কিছু কম রাখবে। এবং ভরসা টিভি থেকে কিছুদিন আগেও ফোন করেছিল কুমিল্লা থেকে, জি। দেখে আমি তার কাছে কম রেখেছি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো সমর্থ বন্ধুরা, আসলে শাহাবুদ্দিন ভাই উনি অনেক একজন বিগ খামারি এবং অনেক ভালো মানুষ। তো আপনারা যারা এই প্রতিবেদন দেখে এই ব্রাহ্মা মুরগির ডিম, বাচ্চা বা যে কোনো বয়সের আপনারা ব্রাহ্মা মুরগি কিনতে চান, তাহলে অবশ্যই এসে বলবেন যে এই প্রতিবেদনটা ভরসা টিভি থেকে আমি দেখেছি এবং ওই দেখার কারণে আমি আপনার এখানে এসেছি। প্লাস এই কথাটা আপনারা যদি বলেন তাহলে শাহাবুদ্দিন ভাই আপনাদের কাছ থেকে একটা সাশ্রয় রেটে দিবেন এবং অনেক কম রাখবেন। তো ভাই আপনি তো এটা বিক্রির পাশাপাশি ডিমও বিক্রি করে থাকেন তো? জি, ডিম বিক্রি করে থাকি। আচ্ছা, ডিম যেটা লাইট ব্রাহ্মা, এটা ডিম কত করে রাখেন ভাই? অরিজিনাল ক্লিন যেটা একদম ক্লিন লাইট ব্রাহ্মার ডিম আমি 300 টাকা পিস আছে, 1200 টাকা 300 টাকা খালি বিক্রি করি। আচ্ছা। তো আসলে বন্ধুরা, লাইট ব্রাহ্মা আপনারা জানেন ফার্স্ট টাইম এটা 60,000 80,000 টাকা জোড়া ছিল। তো শাহাবুদ্দিন ভাই কিছুক্ষণ আগে যিনি বললেন যে আসলে 16,000 টাকা জোড়া চেয়েছেন। হ্যাঁ, তো আমার কাছে এটা অনেক কম মনে হয়। তো আপনারা যারা ডিম কিনবেন, তো প্রতি পিস ডিমের দাম 300 টাকা তাই না? 300 টাকা। আচ্ছা, আর বাচ্চা বিক্রি করি জিরো বাচ্চা এক পিস 1,000 টাকা। এক পিস 1,000 জিরো বাচ্চা? আচ্ছা, আর এক মাসেরটা কত রাখা যাবে ভাইয়া? এক মাসেরটা আমি 1200 টাকা 1300 টাকা পিস। আর কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে কিছুটা কম করা যাবে তাই তো? জি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভাইয়ের কাছে এসে আপনাদের পছন্দনীয় ব্রাহ্মা মুরগি বাচ্চা কিনতে পারবেন, ডিম নিতে পারবেন এবং খামার পর্যবেক্ষণ করে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা কোন মুরগি কিনবেন। তো আপনারা অবশ্যই এটা করবেন। আর দরদাম করেও আপনারা ভাই, দরদাম কিছুটা অপশন আছে তো ভাই? দরদাম করার অপশন আছে? যারা বেশি নিবে সেক্ষেত্রে, আর যারা 2-4-5 পিস নেবেন তাদের জন্য এটাই। আর যারা বেশি নেবেন 10 পিস 20 পিস বা তারও বেশি, সেক্ষেত্রে আপনারা একটু কম তো হবেই। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বাড়াবাড়ি করবো না। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।